আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। বর্তমানে যে ভিডিওটি আপনারা দেখতেছেন এটা বগুড়া জেলার সদরে, গ্রামের নাম হচ্ছে চানপাড়া। এটা বগুড়া সদরের মধ্যে অবস্থিত। গ্রামটি অনেক সুন্দর। গ্রামের আবহাওয়া, গ্রামের পরিবেশ সবই অনেক সুন্দর হয়। শহরের মধ্যে কোনো যানজট বা কোনো হইচই, কোনো আওয়াজ, কোনো কিছুই এখানে পাবেন না। এখানে শুধু পাখির আওয়াজ, কিচিরমিচির শব্দ, মনোরম পরিবেশ, খুবই ভালো লাগবে। গ্রামে আসেন, গ্রামে ঘোরেন। যারা গ্রাম ভালোবাসেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে শেয়ার করবেন, সঙ্গে একটি লাইক দিবেন। আজকে উপভোগ করেন আরও একটি নতুন ভিডিও। আসসালামু আলাইকুম।